আসসালামু আলাইকুম। আমি ভিশন এম্পোরিয়াম দয়াগঞ্জ থেকে মোহাম্মদ ঐশিকুদ্দিন বলছিলাম। আজকে আপনাদেরকে আমরা চেষ্টা করব আমাদের ভিশন এম্পোরিয়ামের ফ্রোস্ট ফ্রিজ দেখানোর জন্য। প্রথমে যে মডেলটি দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার লোটাস ফ্লাওয়ার মেরুন আমাদের মডেলটি। এটা হচ্ছে 305 লিটারের ফ্রিজ। আমাদের এই ফ্রিজটার মধ্যে আপনার R600A গ্যাসটা ইউজ করা হয়েছে, যেটা কিনা আপনার পরিবেশ বান্ধব প্লাস বিদ্যুৎ সাশ্রয়ী। 40% আমাদের বিদ্যুৎ সাশ্রয়। আমাদের 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। এখন আপনাদেরকে আমরা ভিতরটা একটু দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা উপরের সাইডটা হচ্ছে আপনার ডিপ, যেটা দেখতেছেন যথেষ্ট স্পেস আছে আপনি যে কোনো প্রোডাক্ট রাখার জন্য। আর সাথে থাকছে হচ্ছে আপনার দুইটা পকেট। এই পকেটও আপনি কিছু রাখতে পারবেন, যেটা ইচ্ছা সেটাই আপনি রাখতে পারবেন। উপরটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এটা অলমোস্ট 50-50। নিচে হচ্ছে আমাদের আপনার নর্মাল। এই নর্মালটা হচ্ছে আমাদের 3টা স্টেপ দেওয়া আছে। এটা হচ্ছে ভেজিটেবল স্টেপ, এটা হচ্ছে মিডল স্টেপ, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। আমাদের এখানে হচ্ছে এলইডি লাইট ইউজ করা হয়েছে আমাদের। আর এটা হচ্ছে আপনার টেম্পারেচার কম বেশ করানোর জন্য। ন্যাচারালি টেম্পারেচার হচ্ছে 4ই ইউজ করাটা বেটার ফ্রিজের জন্য। নর্মালি এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পকেট রয়েছে 3 স্টেপ পকেট। এটা হচ্ছে ফার্স্ট পকেট, এই তিনটাকে আমরা একসাথে সেকেন্ড পকেট বলি। আর এটা হচ্ছে থার্ড স্টেপ পকেট। এখানে আপনি যে কোনো টাইপের এগ আপনি যেভাবে ইচ্ছে সেভাবে রাখতে পারেন। এখানেও এগ রাখতে পারবেন, চাইলে আপনি এটা এইভাবে উঠেও রাখতে পারবেন। এখানে এগ রেখে তারপর আবার এখানে রাখতে পারবেন এগ উপর দিয়ে। এভাবে আপনি ডেকোরেট করে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন এগ। আমাদের এখানে গ্যাসকেট বেলটা ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে আপনি চাইলে 6 মাস বা 7 মাস পর পর নিজে নিজে খুলে লেবুর পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন। ওয়াশ করে জাস্ট এইভাবে প্রেস করে দিলে এটা আবার আগের মতন লেগে যাবে। কারণ দেখা যায় গ্যাসকেট বেলগুলো ময়লার কারণে এক সময় আপনার চুম্বক জিনিসটা থাকে না, সেই সময় আপনার গ্যাসকেট বেলটা চেঞ্জ করতে হয়। আর এখন যদি আপনি নিজেই কষ্ট করে একটু ঠিক করে নেন, সেক্ষেত্রে আপনি ওয়াশ করলে আপনার এটা গ্যাসকেট বেলটা আরও দীর্ঘস্থায়ী হবে। এখানে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে আপনার ভার্জিন প্লাস্টিক, 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয়েছে, যেটা থেকে আপনার খাবারে কোনো টাইপের স্মেল আসবে না। যদি ওয়ারেন্টির ব্যাপারে বলি, ওয়ারেন্টিটা হচ্ছে আমাদের যদি রেসিডেন্সিয়াল স্পেসে ইউজ করা হয় সেক্ষেত্রে হচ্ছে 10 বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, 4 বছর পাচ্ছেন পার্টস ওয়ারেন্টি, আর 5 বছর হচ্ছে আপনার ফ্রি সার্ভিস পাচ্ছেন, যেটা কিনা সম্পূর্ণই হোম সার্ভিস দেওয়া হচ্ছে। আর যে কমার্শিয়াল স্পেসে ইউজ করা হয় সেক্ষেত্রে হচ্ছে 4 বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছর হচ্ছে পার্টস ওয়ারেন্টি, আর 2 বছর হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আইস বক্স দেওয়া হচ্ছে সুন্দর একটি। আর এখানে হচ্ছে আপনার ডোর লক সিস্টেম আছে আমাদের, চাইলে আপনি ডোর লকও করে রাখতে পারবেন দুইটা একসাথে। আর কোরবানি ঈদ উপলক্ষে আমাদের ঈদ জুড়ি অফার চলতেছে। এই অফারটা চলবে হচ্ছে আমাদের 30 জুলাই 2021 সাল পর্যন্ত। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে আপনার 39,950 টাকা। 305 লিটার ফ্রিজ এটা। আমরা পরবর্তী ফ্রিজটি দেখি এখন। আমাদের এই ফ্রিজটি হচ্ছে মিরর পার্পেল 216 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে সম্পূর্ণ উপরে মিরর টাইপের করা হয়েছে, মানে আয়না টাইপের। আর এটার প্রাইস হচ্ছে আপনার 30,500 টাকা প্রাইস, 216 লিটার। এখানে আপনার R600A গ্যাসটা ইউজ করা হয়েছে, সাথে হচ্ছে আপনার 100% কপার কন্ডেন্সার আমরা ইউজ করেছি। আপনার আমার যে গ্যাসকেট বেলটা ইউজ করেছে সেটা হচ্ছে অ্যান্টি ব্যাকটেরিয়াল গ্যাসকেট বেল ইউজ করা হয়েছে। আর আমরা হচ্ছে 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছি, আর 4 বছর হচ্ছে পার্টস ওয়ারেন্টি। এটার ভিতরটা একটু দেখাচ্ছি আমরা। এটার ভিতরে উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আপনার ডিপে আপনার হচ্ছে ডয়ার সিস্টেম, চাইলে আপনি ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, আমরা সেই ফ্যাসিলিটিও করে দিচ্ছি। চাইলে আপনি সবগুলো ডয়ারই ছাড়া ইউজ করতে পারবেন।
এখানে টপে রয়েছে হচ্ছে আপনার এলইডি লাইট, আর এটা হচ্ছে 2 স্টেপ, আর এটা হচ্ছে ভেজিটেবল বক্স। স্পেসটা অনেকটাই ছড়ানো আমাদের ভেজিটেবল বক্সে। এটারও সেম ওয়ারেন্টি এবং গ্যারান্টি দেওয়া হচ্ছে, আর সার্ভিসটাও সেম। এটার প্রাইস হচ্ছে আপনার 30,500 টাকা, 216 লিটার ফ্রিজ। এটা এই ফ্রিজটা আমাদের সাধারণত মিরর হিসাবে ইউজ করা হয়েছে। আপনি চাইলে এটা মিরর হিসাবে ইউজ করতে পারবেন। এটা আমাদের নিউ অ্যারাইভাল ফ্রিজ। এটা হচ্ছে আপনার 2021-এর মডেল আমাদের, মানে এই ইয়ারের মডেল হচ্ছে আমাদের এটা। আর নেক্সট আর একটা ফ্রিজ দেখছি আমরা, সেটা হচ্ছে আপনার রেড রোজ ফ্লাওয়ার 262 লিটার। এটা হচ্ছে রেড রোজ প্রোডাক্টটার নাম। এটা হচ্ছে 10 বছর হচ্ছে আপনার কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, আর গ্যাস ইউজ করা হয়েছে R600A। এটা 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। আর এটার ইনপুট পাওয়ার ওয়াট হচ্ছে আপনার 95 থেকে 100 ওয়াট, যেটা আপনার বিদ্যুৎ সাশ্রয়ী সম্পূর্ণ। আমরা ভিতরটা একটু দেখাচ্ছি এখন। এটা হচ্ছে আপনার 3 স্টেপ। এটা উপরে হচ্ছে ডিপটা হচ্ছে 3 স্টেপে। আর আমাদের প্রোডাক্টটার আপনার 100% ভার্জিন প্লাস্টিক ইউজ করা হয়েছে, 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয়েছে। এটার নিচে হচ্ছে আপনার নর্মালটার এখানে হচ্ছে একটা এলইডি লাইট দেওয়া হয়েছে। এটা হচ্ছে টেম্পারেচার কম বেশ করানোর জন্য। আর এটা হচ্ছে ভেজিটেবল বক্স দেওয়া হয়েছে আপনার। আর এখানে হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল আপনার গ্যাসকেট ইউজ করা হয়েছে, বেল্ট। আর চাইলে আপনি এটা খুলেও পরিষ্কার করতে পারবেন, আবার নিজে নিজে এটা লাগাই ফেলতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 32,100 টাকা, 262 লিটার ফ্রিজ। এটা আমরা নেক্সট আর একটা নিউ অ্যারাইভাল ফ্রিজ দেখি, সেটা হচ্ছে লোটাস ফ্লাওয়ার মেরুন। এটা হচ্ছে 262 লিটার ফ্রিজ। এটাতে একইভাবে আপনার 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি আছে, R600 গ্যাস ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট এবং 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। এটার ভিতরটা আমরা একটু দেখি। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। আর আমাদের ডিপ আর নর্মালটা অলমোস্ট 50-50 আপনার রয়েছে স্পেস। আর আমাদের এই কুরবানি ঈদ উপলক্ষে 2021-এ কুরবানি ঈদ উপলক্ষে আমরা প্রোডাক্টের সাথে ঈদ জুড়ি অফার ফ্রি দিচ্ছি। এখানে বেশ কিছু অফার, বেশ কিছু প্রোডাক্ট আপনাদেরকে গিফট করা হচ্ছে, যেটা আপনার নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট। আমরা পরবর্তী আরেকটা ফ্রিজ দেখি। এটা হচ্ছে মিরর ফ্লাওয়ার 288 লিটার ফ্রিজটা। এটাতে R600 গ্যাস ইউজ করা হয়েছে। আমরা একটু ভিতরটা দেখি ফ্রিজে। এটা হচ্ছে উপরে আপনার নর্মাল, এই দুই সাইডে হচ্ছে আপনার এটা এলইডি লাইট ইউজ করা হয়েছে ফ্রিজটার। আর এটা হচ্ছে 3 স্টেপে হচ্ছে নর্মালটা। নর্মালের ডোর পকেটগুলো আপনারা দেখেন, এটা হচ্ছে 3 স্টেপ ডোর, 4 স্টেপ ডোর পকেট দেওয়া আছে। এটা একটা স্টেপ, এই দুইটা মিলে একটা স্টেপ, এটা একটা স্টেপ, এটা হচ্ছে লাস্ট স্টেপ। এই চারটার মধ্যে আপনি চাইলে যে কোনোভাবে ডিম রাখতে পারেন, চাইলে এগুলো আপনারা উঠায়ও ডিম রাখতে পারেন এখানে, তারপরে এভাবে লক করে দিতে পারেন। আমাদের ভীষণ ফ্রিজগুলোতে 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয়েছে, যেটার জন্য আপনার খাবারে কোনো টাইপের স্মেল আসবে না। আমরা নিচে দেখানোর চেষ্টা করব এখন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণটা হচ্ছে ডিপ। আমরা ডয়ারগুলো দেখি, এখানে 4টা ডয়ার দেওয়া আছে। আপনি চাইলে আলাদা আলাদা চেম্বারে আপনি এক একটা জিনিস রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 50,000 টাকা প্রাইস, সাথে আপনারা ঈদ জুড়ি অফার পাচ্ছেন আমাদের। আমরা পরবর্তী আরেকটি ফ্রিজ দেখি। এটা হচ্ছে ব্লু ফ্লাওয়ার 288 লিটার। আপনার R600 এই গ্যাসটা ইউজ করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে আপনার 50,000। এটা হচ্ছে 10 ইয়ার্স কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, 4 বছর পাচ্ছেন পার্টস ওয়ারেন্টি।
আমরা একটু ভিতরটা দেখি। এটা উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে আপনার ডিপ। উপরে হচ্ছে দুই সাইডে হচ্ছে এলইডি লাইট ইউজ করা হয়েছে। এটা হচ্ছে টেম্পারেচার কম বেশ করানোর জন্য নব। এটা হচ্ছে 4 স্টেপে, আপনি চাইলে এক এক স্টেপে এক এক ধরনের জিনিস রাখতে পারবেন। এই সাইডে পকেট আছে হচ্ছে 4টা স্টেপে পকেট। ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ, থার্ড স্টেপ, ফোর্থ স্টেপ। এটারও সেম গ্যাসকেট বেলটা ইউজ করা হয়েছে, চাইলে আপনারা খুলে পরিষ্কার করে আবার নিজে নিজে এটা লাগাইতে পারবেন। এটার নিচে হচ্ছে ডিপ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন 4টা ডয়ের ইউজ করা হয়েছে ডিপটায়। এটার প্রাইস হচ্ছে আপনার 50,288 লিটার। এছাড়া আপনারা যদি আরও অনেক মডেলের ফ্রিজ দেখতে চান সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন। আর আমার শোরুমটি ভিজিট করতে হলে আপনাদের আসতে হবে ভিশন এম্পোরিয়াম দয়াগঞ্জ, যেটা হচ্ছে ইবনে সিনার সংলগ্নে ইবনে সিনার সংলগ্নে রেল ব্রিজের সাথে হচ্ছে আমাদের ভিশন এম্পোরিয়াম শোরুমটি। তাছাড়া আপনার অনলাইনেও অর্ডার করতে পারবেন, এমনকি আপনারা যদি চান আমাদের সাথে কমিউনিকেট করতে সেটাও পারবেন। সেটার ওয়ে হচ্ছে 01940400988। থ্যাংক ইউ, আসসালামু আলাইকুম।